বন্ধুরা, তো তোমরা যেমনটা আগের পার্টে দেখেছো, আমরা ছিলাম ঋষিখোলাতে, সিকিমে। তো এটা সিকিম পর্বের থার্ড ভিডিও। তো আমরা আজকে ঋষিখোলা থেকে যাব অরিতার লেকের উদ্দেশ্যে। তো এটি হচ্ছে সকালবেলা আমাদের হোমস্টে থেকে ঋষিখোলার ভিউ। তো এগুলিও হচ্ছে আমাদের এখানকার হোমস্টে, আর এখানকার ভিউটা সত্যি অতুলনীয়। যেমন একটি নির্জন অফবিট জায়গা, তেমনই তার সৌন্দর্য, নদী পাহাড় সব মিলিয়ে একটি সুন্দর মনোরম পরিবেশ তৈরি করেছে। সকালবেলা লুচি এবং ঘুগনি দিয়ে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম অরিতার লেকে যাওয়ার উদ্দেশ্যে। আবার ঠিক আগের দিনের মতো আমাদের নদী পার করে যেতে হবে, একটি ছোট্ট নদী, তবে এটা একটি আলাদাই ফিল রয়েছে এরকম গাড়িতে করে নদী পার হওয়ার। তো এখনও দেখতেই পাচ্ছ নদীতে অলরেডি স্রোত আছে। তো আমরা নদীটা পার করে গেলাম। এবার এখান থেকে আমরা রওনা দেবো অরিতার লেকে যাওয়ার উদ্দেশ্যে। তো মাঝে একটি মার্কেট পড়েছিল, তো সেই মার্কেটে বাড়ির লোক কিছু কেনাকাটা করছিল, আর আমি সেই ফাঁকে একটু এই ছোট্ট রেস্টুরেন্টটা থেকে খেয়ে নিলাম এক কাপ কফি। কারণ এই ঠান্ডার জায়গায় আসলে আমার চা এবং কফির প্রতি একটু প্রেম ভালোবাসা একটু বেশি বেড়ে যায়। তারপরে কিছুটা দূরে যেতে আমরা করে নিলাম লাঞ্চ, এবং দীর্ঘ যাত্রার পরে আমরা ফাইনালি পৌঁছে গেলাম অরিতার লেক। সেখান থেকে আমরা কিছুক্ষণ জার্নি করে পৌঁছে গেছিলাম একটি ভিউ পয়েন্টে। সেই ভিউ পয়েন্টে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা আবার জার্নি করে পৌঁছে গেলাম একটি মনেস্ট্রি। তো তোমাদেরকে মনেস্ট্রিটা দেখাই, তোমরা দেখে নাও। তারপর আমরা হোমস্টেতে ফিরে সন্ধ্যেবেলায় খেয়ে নিলাম চা এবং পকোড়া। চা পকোড়া খেয়ে আমি সন্ধ্যের দিকে একটু বাইরে বেরিয়েছিলাম, এবং হোমস্টের বাইরে ছিল প্রচণ্ড ঠান্ডা। ফিরে এসে আমরা তাড়াতাড়ি করে নিলাম রাতের ডিনার। তো বন্ধুরা, আজকের পর্বটা এই অবধি। দেখা হচ্ছে পরের দিন আরও একটি সিকিমের ভ্লগ নিয়ে, সিকিমের পার্ট নিয়ে। তো সাবস্ক্রাইব করে দাও, ফলো করে দাও আমাদের সাথে জুড়ে থাকার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখনের জন্য টাটা, টেক কেয়ার।